ময়মনসিংহের নান্দাইলের গাঙ্গাইল ইউনিয়নের পঙ্করহাটি গ্রামে একই পরিবারের 3 জন বজ্রপাতে প্রাণ হারিয়েছেন। ওই সময় তারা বাড়ির পাশেই একটি খালে মাছ ধরছিলেন। নিহত 3 জন একে অপরের চাচাতো ফুফাতো ভাই। আজ শুক্রবার দুপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও পরিবারের লোকজন জানান, দুপুর 12:30টার দিকে ওই গ্রামের হাদিস মিয়ার ছেলে স্বাধীন 12, শহীদুল্লাহর ছেলে আবু ছাইদ 14 ও বিল্লাল হোসেনের ছেলে শাওন মিয়া 12 বাড়ির কাছে একটি খালে মাছ ধরতে যায়। ওই সময় অজরধারায় বৃষ্টির সঙ্গে বজ্রপাত হচ্ছিল। এক পর্যায়ে ওই 3 জন বজ্রপাতে গুরুতর আহত হয়ে পানিতে পড়ে যায়। পরে তাদের উদ্ধার করে নান্দাইল ও কিশোরগঞ্জ আধুনিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতের এক স্বজন মোহাম্মদ আনিসুজ্জামান জানান, নিহত 3 জনই এলাকার দুটি মাদ্রাসায় পড়ালেখা করে। তার মধ্যে স্বাধীন কোরআনে হাফেজ। নান্দাইল থানার ওসি মিজানুর রহমান আকন্দ জানান, খবর পেয়ে হাসপাতালের জরুরি বিভাগে পুলিশ পাঠানো হয়। এ বিষয়ে পরিবারের লোকজনের কোনো অভিযোগ নেই। তারা লাশ গ্রামের বাড়িতে নিয়ে গেছেন। এক্সপোজ টিভি প্রেস।